গুড মর্নিং, নমস্কার। একবার কি হয়েছে, আটলান্টিক মহাসাগরের ওপর দিয়ে একটা এয়ারবাস A310 বা কিছু চলছে। এমন সময় তার পাশে একটা ইউরোফাইটার সুপার জেট এসে হাজির হলো। এবার রেডিওতে হাই হ্যালো করার পরে ইউরোফাইটারের পাইলট বলল যে দেখুন কি করি, বলেই সে সোজা বুম বুম করে সাউন্ড ব্যারিয়ার ক্রস করে চলে গেল। তারপরে সোজা ভার্টিক্যালি ক্লাইম্ব করে ওপরে উঠে গিয়ে সে স্ট্র্যাটোস্ফিয়ার অবধি পৌঁছে গেল। সেখান থেকে হুশ করে নেমে এসে আটলান্টিক মহাসাগরে একবার জল ছুঁয়ে উঠে স্পিন করতে করতে ঘুরে এসে আবার এয়ারবাসের পাশে চলতে চলতে বলল, কি দেখলেন? তো এয়ারবাসের পাইলট শান্তভাবে উত্তর দিলেন, হ্যাঁ দেখলাম, এবার দেখো আমি কি করি। প্লেন চলছে চলছে চলছে, 5 মিনিট হলো, 10 মিনিট হলো, 12 মিনিট হলো, 15 মিনিট পরে গিয়ে এয়ারবাসের পাইলটের গলা ভেসে এলো, দেখলে? ইউরোফাইটারের পাইলট বলল, কি করলেন আপনি, কি দেখবো? বলে যে আমি উঠলাম, প্লেন অটো পাইলটে আছে, আমি হাঁটতে হাঁটতে প্লেনের একেবারে পেছন দিক অব্দি চলে গেলাম, টয়লেট ইউজ করলাম, একটা কফি আর ডোনাট খেতে খেতে এয়ার হোস্টেসদের সাথে একটু গল্প করলাম, আবার হাঁটতে হাঁটতে ফিরে আসতে আসতে এই কয়েকজন প্যাসেঞ্জারের সাথে হাই হ্যালো করলাম, একটু স্ট্রেচিং করলাম, আবার এসে ককপিটে বসেছি। এবার আমাদের জীবনে অনেক সময় এরকম এই কসরত করা, করে দেখানো, এটা করব সেটা করব, অনেক সময় গুরুত্বপূর্ণ থাকে। তো একটা সময় কি আমরা বুঝি যে ওসব বাইরের কলা কৌশল ছেড়ে নিজের ভালো থাকা, নিজের একটু যে কাজটাকে এনজয় করা, এদিক ওদিক আরও কিছু দেখা শেখা, এগুলো গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তো এই ইউরোফাইটার থেকে নিয়ে এয়ারবাসের পর্যায়ে আপনি কবে আসছেন?